মানুষের কৌতূহল সীমাহীন, আর তার বিস্ময়কর নজির হলো দ্য গোল্ডেন ডিস্ক। কারণ নাসার বিজ্ঞানীরা মহাশূন্যের কোনো ভিন গ্রহের বুদ্ধিমান বাসিন্দাদের উদ্দেশ্যে প্রেরণ করেছেন এই ডিস্ক। এটি পৃথিবীবাসীর বার্তা বহনকারী ফোনোগ্রাফিক রেকর্ড। এটিকে সৌরজগতের বাইরে প্রেরণ করার জন্য ব্যবহৃত হয়েছে স্পেসক্রাফট ভয়েজার 1। 1977 সালের 5ই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে উৎক্ষেপণ করা হয় এটিকে। সে বছর বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এই 4টি গ্যাস জায়েন্ট সূর্যের একদিকে এসেছিল। কোনো গ্রহের গতির দিক বরাবর প্রেরিত স্পেসক্রাফট গ্রহের নির্দিষ্ট দূরত্ব দিয়ে অতিক্রম করালে ওই জায়েন্ট গ্যাসের গ্র্যাভিটির প্রভাবে স্পেসক্রাফটটি অতিরিক্ত গতিপ্রাপ্ত হয়। একে বলে গ্র্যাভিটি অ্যাসিস্ট বা প্ল্যানেটারি স্লিংশট। এভাবে ভয়েজার তার যাত্রাপথে পরপর একাধিক গ্রহের নিকটে গ্র্যাভিটি অ্যাসিস্টের মাধ্যমে বিপুল গতি অর্জন করে ছুটে চলেছে মহাশূন্যে। ভয়েজার 1979 সালে গ্যাস দানব বৃহস্পতির সবচেয়ে কাছে আসে এবং বৃহস্পতির প্রায় 19,000 ছবি পাঠায়। 1980 সালে এটি শনি গ্রহের কাছে পৌঁছায় এবং 2012 সালে এটি আমাদের সৌরজগৎ অতিক্রম করে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। ভয়েজার বর্তমানে 24 বিলিয়ন কিমি দূরে আছে, যা মানুষের তৈরি সবচেয়ে দূরবর্তী বস্তু। ভয়েজার 1 1990 সালের 14ই ফেব্রুয়ারি প্রায় 600 কোটি কিলোমিটার দূর থেকে আমাদের পৃথিবীর ছবি পাঠায়। ছবিতে এই বিন্দুকে বলা হয় পেইল ব্লু ডট। এটি আমাদের মনে করিয়ে দেয় এই বিশাল মহাবিশ্বে আমাদের অবস্থান কতটাই না নগণ্য। তবে 2025 সালে সব যোগাযোগ হয়তো ছিন্ন হয়ে যাবে। মানবসৃষ্ট ভয়েজার হারিয়ে যাবে মহাশূন্যের অন্ধকারে। হয়তো তাকে খুঁজে পাবে কোনো ভিন গ্রহের বাসিন্দা। এখন বলা যাক গোল্ডেন ডিস্কের কথা। এর দুটি অংশ, কভার এবং ফটোগ্রাফিক ডিস্ক। এই কভারে দেওয়া হয়েছে কিছু নির্দেশ যা দিয়ে ডিস্কটি চালানো যাবে বা ডিকোড করা যাবে। এই দুটি বৃত্ত দ্বারা দুটি হাইড্রোজেন পরমাণুকে বোঝানো হয়েছে। একটির ইলেকট্রন স্পিন আপ এবং অন্যটির স্পিন ডাউন। প্রতিটি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন স্পিন প্রতি 10 মিলিয়ন বা 1 কোটি বছরে পরিবর্তন হয়, যাকে বলে হাইপারফাইন ট্রানজিশন। এই পরিবর্তনের সময় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নির্গত হয়, যার ওয়েভলেন্থ থাকে 21 সেমি এবং ফ্রিকোয়েন্সি থাকে 1420 মেগাহার্জ। এই ফ্রিকোয়েন্সি বা পর্যায়কাল f = 1/2। একে সময়ে কনভার্ট করলে পাওয়া যাবে 7.04 × 10⁻⁻10 সেকেন্ড। এই নাম্বারের মাধ্যমে সব সিম্বল পাঠ করা যাবে। যেমন এই অংশের ভার্টিক্যাল লাইন সমান বাইনারি 1 এবং হরাইজন্টাল লাইন সমান 0। যা থেকে পাওয়া সংখ্যাকে ডেসিমালে কনভার্ট করলে যা পাওয়া যাবে তার সাথে হাইড্রোজেন পরমাণুর নির্দেশ থেকে পাওয়া সংখ্যা দিয়ে গুণ করলে পাওয়া যাবে 3229 সেকেন্ড, যা গোল্ডেন রেকর্ডের টোটাল প্লে টাইম নির্দেশ করে। একইভাবে এখানে পাওয়া যাবে 3.59 সেকেন্ড, যা দ্বারা বোঝা যাবে কত স্পিডে ঘোরালে রেকর্ডটি বেজে উঠবে। এই ডিস্কে বিজ্ঞানীরা পৃথিবীর বিভিন্ন প্রাণীর শব্দ, হাসি, কান্না, গান, পৃথিবীর 54টি ভাষার সম্ভাষণ এবং বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য রেকর্ড করে দিয়েছেন। আমাদের জেনে ভালো লাগবে যে এতে বাংলা ভাষাও স্থান পেয়েছে। রেকর্ড করা আছে, নমস্কার, বিশ্বে শান্তি হোক। এবার শোনা যাক সেই রেকর্ড। Oitenis poteste chairete, Eirenikos prosphilus elelithamen philoi. Здравствуйте, приветствую вас. تحياتنا للأصدقاء في النجوم، يا ليت يجمعنا الزمان. नमस्कार, विश्व शांति होक। अस्सलाम वालेकुम। हम ज़मीन के रहने वालों की तरफ से आपको खुश आमदीद कहते हैं। धरती के वासियों की ओर से नमस्कार। Hello from the children of planet Earth.
বৃষ্টির শব্দ, হাঁটার শব্দ, কান্নার শব্দ, মিউজিক। রেকর্ডের উল্টো পিঠে রয়েছে ইমেজ, তবে তা আছে অডিও ফরম্যাটে। একইভাবে ডিকোডিং করে ইমেজ পাওয়া যাবে। মোট 115টি ছবি দেওয়া হয়েছে, যা মানব সভ্যতা সংস্কৃতির ধারণা দেবে। কিছু ইমেজ দেখে নেওয়া যাক। এছাড়াও এই নির্দেশের মাধ্যমে 14টি পালসার বা নিউট্রন স্টারের সাপেক্ষে পৃথিবীর অবস্থান বোঝানো হয়েছে। বিজ্ঞানী কার্ল সাগানের নেতৃত্বে এই কাজটি করা হয়। এখানে বাইনারি কোডিং ব্যবহার করা হয়েছে এই কারণে যে মহাশূন্যে কোনো বুদ্ধিমান বাসিন্দা থেকে থাকলে তাদের ভাষা আমাদের সাথে না মিললেও সংখ্যা বা ম্যাথামেটিক্যাল ধারণা থাকা অস্বাভাবিক নয়। ফলে তারা রেকর্ডটি হাতে পেলে পৃথিবীবাসীর সম্পর্কে জানতে পারবে। সেক্ষেত্রে হাইড্রোজেন পরমাণুর গঠন তাদের কাছে পরিচিত থাকবে। গোল্ডেন ডিস্কের কভারটি সোনার প্রলেপযুক্ত এবং তামার তৈরি। এর পৃষ্ঠে থাকা ইউরেনিয়াম 238 এর সংখ্যা থেকে ডিস্কটির বয়স জানাও সম্ভব হবে। ধন্যবাদ।